গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকাল সকাল উঠে গেছি আর চলে এসেছি গরিবের জিমখানায়। মানে এখানে প্রত্যেকটা কমিউনিটি পার্ক বা রাস্তার আশেপাশে এমন সুন্দর সুন্দর ব্যবস্থা আছে এক্সারসাইজ করার জন্য। আর চাইনিজরা তো ফিট থাকার ব্যাপারে অনেক সচেতন, তো সকাল সকাল সবাই এক্সারসাইজ করতে ব্যস্ত। দেখতেই পাচ্ছেন আঙ্কেল সকাল সকাল কুংফু কারাতে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তো আজকে আমিও সকাল সকাল উঠে গেছি কোভিড টেস্ট করার জন্যে। তাই ভাবলাম একটু কমিউনিটির ভেতরে হাঁটাহাঁটি করি আর আপনাদের দেখাই আমাদের কমিউনিটিটা দেখতে কেমন। এখানে প্রত্যেকটা কমিউনিটির ভেতরে সুন্দর করে পার্কের মতো সাজানো জায়গা আছে, যেখানে সবাই সকাল বা বিকাল বেলায় সময় কাটাতে পারে, হাঁটাহাঁটি করতে পারে বা বসে গল্প করতে পারে। তো কমিউনিটির ভেতরে সুন্দর একটা পানির ফোয়ারাও আছে, শুধু একটা না, প্রায় 3 থেকে 4টা পানির ফোয়ারা আছে। আর পানির ফোয়ারার উপরে কিউট একটা কিউপিদের মূর্তিও রাখা আছে। কিউট না? তো চলে আসলাম কোভিড টেস্টের জন্যে। এখন কোভিড তেমন একটা সিরিয়াস না, তাও প্রতি সপ্তাহে 1 বা 2 বার করে এমন করে কোভিড টেস্ট করতে হয়। আর সকাল সকাল সবাই কোভিড টেস্ট করার জন্য চলে এসেছে, কারণ দুপুরের দিকে রোদের তেজ অনেক তীব্র থাকে, তখন লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করাটা অনেক বিরক্তিকর লাগে। কোভিড টেস্ট শেষ করে ফেললাম, এখন বাসায় ফিরে আবার ঘুম দিব আর বিকালে আপনাদের সাথে আবার দেখা হবে। ওয়েলকাম ব্যাক এগেইন। এখন বাজে সন্ধ্যে 7:30। তো আজকে ঠিক করেছি আমি স্ট্রিট ফুড খাবো, আর চলে এসেছি আমাদের ইউনিভার্সিটির সামনে। আমাদের ইউনিভার্সিটির সামনে এদিকে কিছু স্ট্রিট ফুডের দোকান আছে, তো চলুন আপনাদেরকে স্ট্রিট ফুডের দোকানগুলো ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টল বসেছে, কেউ রুটি বানাচ্ছে, কেউ বা সসেজ সেল করছে, কেউ নুডলস সেল করছে। অনেক ধরনের খাবার বিক্রি হয় এখানে। আর এটা হচ্ছে চাইনিজ লিয়াং ছাই, যেটা কোল্ড ডিশ নামে পরিচিত। আর এখানে একজন আমাদের দেশের ডিম পরোটা যেভাবে বানায় সেরকম কিছু একটা বানাচ্ছে। এইগুলো চাইনিজরা অনেক বেশি পছন্দ করে, আমি আমার ইউনিভার্সিটির ভেতরেও অনেক খেতাম। এটাতে হচ্ছে বিভিন্ন টাইপের সস দেওয়া হয়, আবার কেউ চাইলে সসেজ বা চিকেন মিক্স করে খেতে পারে। আর এখানে কিছু কিছু সি ফুড রাখা আছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমি ঠিক করেছি হটপট খাবো। এখানে আসলে বিভিন্ন টাইপের হটপট আছে, আর এই টাইপের হটপট আমার কখনো ট্রাই করা হয়ে ওঠেনি। এখানে বেশিরভাগ আছেই হচ্ছে বিভিন্ন টাইপের সসেজ বা মিটবল আর কিছু কিছু মাংস। হটপট খাওয়ার জন্য মেইন যেটা দরকার তা হলো এই সসটা। এখানে সিসিমি পেস্ট, গার্লিক, চিলি অয়েল, কোরিয়ান্ডার মিক্স করা আছে, চাইলে আরও বিভিন্ন সস মিক্স করা যায়। তো এই সসেজ বা মিটগুলো হচ্ছে এখানে ডিপিং করে খাওয়া হয়। তো আমি এখন
দেখছি যে আমি আসলে কি কি খেতে পারি এখান থেকে। এখানে বিভিন্ন টাইপের সসেজ বা টোফু, তারপর হচ্ছে মিট আছে, আর মাশরুম আছে, আবার কিছু কিছু ভেজিটেবলও আছে। তো এখানে এই এক একটা স্টিকের প্রাইস হচ্ছে 1 RMB করে। তো আপনি যে কয়টা স্টিক নিচ্ছেন সেটার উপরেই আপনার খাবারের দামটা নির্ভর করবে। হটপট খাওয়ার সময় সবসময় আমার পছন্দ হচ্ছে স্যুপ খাওয়াটা। তো দোকানের কাছে চামচ চেয়েছিলাম, ছোট চামচ। ওনার কাছে ছোট চামচ না থাকায় স্যুপটা আমাকে এভাবে করে খেতে হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে বাসার পাশে চলে এসেছি, আর এখানেও আন্টিরা নাচানাচি শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা একদমই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট তো চাই। তো ভালো থাকবেন। বাই।